আরে বেরিয়ে গেছে, এবার কি করবে তাহলে? তো হ্যালো, গুড ইভিনিং। তো আজকে মানে ফটাফট টাইম নিয়ে আমার হাতে বেশি, কারণ কুইক প্ল্যানটা করতে হবে। অ্যালোভেরা পেয়েছি একটা, অ্যালোভেরাটাকে আমি হাতে লাগিয়ে নেবো। দেখো দেখো কী করবো দেখো। ভাই ধর, এটা ধর, এই দেখো। কি কপ লাগছে তো একটু, ঠিক আছে, সেটাকে একটু দেখো। এতটা অ্যালোভেরা বেরিয়েছে, এটাকে চেপে নিই পুরো কপের মতোই, মানে Ten hours later. बैगन। अबे साले, माफ करना मैं खत्म। बाय बाय, टाटा, गुड बाय। गया। আরে বেরিয়ে গেছে, এবার কি করবে তাহলে? ঠিক আছে, ধুয়ে নাও গিয়ে। স্নান করে নাও গিয়ে, যাও। আরে আমি বুঝতে পারিনি, আমি বললাম কি করবো, সামনে তুই ঠিক গায়ে মুছে দিলাম। আমি দায়িত্ব পাইতে চলে গেছিল। সারা বিস্তায় লাগছে। পাগলা হয়ে গেছে, কারণ ও তো ভাই কপ কপকে ঘৃণা পায়। তো দেখতে পাচ্ছ ওখানে উঠে চলে গেছে, এখন ধুতে ফুটে তাই না, পরে কি হবে। চলো, ভালো থাকলে দেখা হবে। তো গাইস এসছে, দেখো কি বলবে, বল কি বলবি। ওই দেখো ওই শিখনি চলছে হাত দিয়ে। আরে ওটা ইসে ছিল, কপ ছিল, শিখনি না ভাই। সরি, আমি এগুলো বলতাম না, জাস্ট প্র্যাঙ্ক। ওটা অ্যালোভেরা ছিল, ওটা কিছু না, কিছু ছিল না। এরকম রিয়াক্ট করেছি। আরে এরকম রিয়াক্ট করার কিছু নেই। এটা আপনি মনে করছেন এখনই না, এটা কিন্তু মিনিমাম আধা ঘন্টা পর এটা আমি ক্যামেরাটা অন করেছি। বেচারা ভিড় আসার পর রিয়াক্টটা করেছে। আরে ভাই মার, আমার ভিডিও দেখা হবে। আমি প্র্যাঙ্ক ভিডিও করি না, বাট হট করে এটা মাথায় এলো, তাই জন্য আমি ট্রাই করলাম। যদি ভালো লাগে কমেন্ট করো, আর আমি ভিডিও বানাবো। বাট এবার তো এটা শুনে ওর উপরে না, এবার করবো অন্য কারোর উপরে। তোমরাই কমেন্টে বলো কার উপরে প্র্যাঙ্কটা করা উচিত। দেখেছো তো গাদের সাথে ভিডিও বানাই। টাটা, আর